প্রথমেই কবিতা উৎসব এডুকেশনের সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার এবং সালাম জানিয়ে আরম্ভ করছি আমার প্রেরণামূলক স্বরচিত কবিতার পাঠ। আজকের কবিতার শিরোনাম এক পা করে এগিয়ে গেলেই দীর্ঘ মাঠ প্রান্তর প্রেরণা যায়। এক পা করে এগিয়ে গেলেই দীর্ঘ মাঠ প্রান্তর প্রেরণা যায়। এক পা করে এগিয়ে গেলেই দীর্ঘ মাঠ প্রেরণা যাবে। ডিঙ্গি নৌকর বইটা ছোলার টানে যেমনি পারাপার হওয়া যায় দীর্ঘতম নদী, এমনকি সমুদ্রের জলরাশি বৃষ্টি ফুটা সমুদ্রকে আহ্বান করে। অন্ধকারের শেষেই ভোরের উন্মেষ, রুদ্র ঝলমলে আকাশের উদ্ভাস ঔজ্জ্বল্য। তোমাকে বলেছি, এই তুমি এখন কোথায়? মাঙ্গলিক হই ছড়িয়ে দাও রামধনুর মতন জীবনের বৃষ্টি ঝড় শেষে উদ্ভাস আকাশে ঘুম ভাঙানি গানে মেঘমালা পিঠ ছুঁয়ে উঠতে থাকুক। শুভকামনার পথের পাশে ফুলগুলোর পাপড়ি মেলতে আহ্বান করুক সময়। বিশ্বাস ঘাতকের চোখ জোনাকির মতো ঘিরে আছে, তবু আমার চলাচল থামেনি, প্রত্যয় আছি। যেমন যেমন বৃক্ষ দাঁড়িয়ে রয়েছে। কোথায় কোথায় তুমি? সঞ্জীবনের অমুক মন্ত্র কি তোমার কণ্ঠে শোনা যাবে না এখন? পাতাঝোলার ক্রন্দনে দীর্ঘ অন্ধকারে পতনের স্খলনে আমি কি আহত হয়ে বুদবুদের মতন হারিয়ে আধারে যাব? না না, কখনো হতেই পারে না। অসম্ভব বলে কোন শব্দ অভিধানে নেই। বইয়ের পাতা খুলে পড়ব বিজয় কথা, উত্তরণের সৈকতে দাঁড়িয়ে দেখব অনন্ত আকাশ। তাই প্রত্যহ প্রস্তুতি, তুমি একটু এদিকে এসো, হাত ধরো, হাত ধরো। আর কোনো পরাভব নয়, কিন্তু স্বপ্ন কুড়িয়ে কেবল বলবো জয়। জয় আমাদের একেবারে নিশ্চিত, কোনো দ্বিধাদ্বন্দ্ব নয়। সেই ধ্বনি কেবল হৃদয়ে বেজে চলেছে নিয়ত। জীবন যুদ্ধের রণাঙ্গনে দঙ্গা বেড়েই চলেছে যুদ্ধের মতন। আমরা সবাই এক পা করে এগিয়ে গেলেই দীর্ঘ মাঠ প্রান্তর প্রেরণা যায়। যাত্রাপথে কে শত্রু কে মিত্র কিচ্ছু জানি না। যেখানে আলোর জ্যোতি সেইখানে কথা হবে উত্তরণে উদ্ভাস ঔজ্জ্বল্য কথা। এক পা এগিয়ে গেলেই দীর্ঘ মাঠ প্রেরণা যায়। পারি শব্দ রক্ষা কবজের মতো কবজিতে বেঁধে রেখেছি এখন কেবল মনন। সারা জীবন কেবল কাঠ ঠুকরা পাখির মতো খুঁটে খুঁটে দেখেছি সুষ্ঠ সৌন্দর্যের জলমলে উঠুন আঙিনা। কোথায় আমার স্মৃতি ঠিকানা? কোথায় দূরে সফলতার দিগন্ত? তুমি কোনো কথা বলবে না, কেবল তাকাও সামনের দিকে। সমস্ত শরীরে কালি ছড়িয়ে দিয়েছে কেউ সে ধুলো কালি কাদা ধুয়ে নিচ্ছি ক্রমাগত শ্রমে ঘামে বৃষ্টি জলে মগ্নতা নিষ্ঠায় এত দৃঢ় হতে বাধ্য হয়েছি। ধৈর্য ঠিক রাখা কঠিন, তবু রয়েছি এখন বিশ্বাসে আঁকড়ে। জানি আমি পৌঁছবই মোহনায়, যেখানে সমুদ্র অসীমের গান গায়, ওড়ে দিগন্ত চেয়ে পাখিদের ঝাঁক। এক পা এগিয়ে গেলেই দীর্ঘ মাঠ প্রেরণা যায়। কেউ মাঙ্গলিক খই ছড়ালো না, তবু আমি ঈশ্বরের কৃতজ্ঞতায় মাথা উঁচু করে রয়েছি এখনো। ঝড় বিদ্যুৎ যতই আসুক, বিশ্বাসের মাটি আঁকড়ে আকাশের উজ্জ্বল নক্ষত্রের দিকে তাকিয়ে রয়েছি।
সারা জীবন তোর কাঠ টুকরা পাখির মতো খুঁটে খুঁটে দেখেছি ষষ্ঠ সৌন্দর্যের জলমলে উঠুন আঙিনা। কোথায় আমার স্থিতদি ঠিকানা, কোথায় রোদ্দুরের সফলতার দিগন্ত? তুমি কোনো কথা বলবে না, কেবল তাকাও সামনের দিকে। সমস্ত শরীরে কালি ছড়িয়ে দিয়েছে কেউ কেউ, সেই ধুলো কালি কাদা ধুয়ে নিচ্ছি ক্রমাগত শ্রমে ঘামে। বৃষ্টি জলে মগ্নতা নিষ্ঠা এত দৃঢ় হতে বাধ্য হয়েছি। ধৈর্য ধর ঠিক রাখা কঠিন, তবুও রয়েছি এখন বিশ্বাস আঁকড়ে। জানি আমি পৌঁছবই মোহনায়, যেখানে সমুদ্র অসীমের গান গায়, ওড়ে দিগন্ত চেয়ে পাখিদের ঝাঁক। এক পা এগিয়ে গেলেই দীর্ঘ মাঠ প্রেরণা যায়। কেউ মাঙ্গলিক খোঁজ ছড়ালো না, তবু আমি ঈশ্বরের কৃতজ্ঞতায় মাথা উঁচু করে রয়েছি এখনো। ঝড় বিদ্যুৎ যতই আসুক, বিশ্বাসের মাটি আঁকড়ে আকাশের উজ্জ্বল নক্ষত্রের দিকে তাকিয়ে রয়েছি। আমি পড়ে নিচ্ছি আমার দ্বিতীয় কবিতা। এই কবিতাও রয়েছে ভালোবাসা ও প্রেরণার কবিতা। কবিতার শিরোনাম হাওয়ার অসুখ সেরেছে ভালোবাসার অমুক মন্ত্র পাঠে। কবিতার শিরোনাম হাওয়ার অসুখ সেরেছে ভালোবাসার অমুক মন্ত্র পাঠে। হাওয়ার অসুখ সেরেছে ভালোবাসা অমুক মন্ত্র পাঠে। ঠিক করে মুচকি হেসেই ফুলগুলোর পাপড়ি মেলেছে, তুমি তখন বলে দুষ্টি হচ্ছে। আমি কেবল তোমার দিকে তাকিয়েছিলাম। রোদ্দুরের টুকরো টুকরো গুলো ছড়িয়ে পড়েছে তোমার শরীর থেকে বিস্ময়। পাখিতে ঝাঁকে রোদ্দুরের কোনা, তোমার সমস্ত চোখে নিপ্তাব ঔজ্জ্বল্য আভা। দুরাকাটা শাড়ির ভেতর গ্রীক ভাস্কর্য শরীর দেখে আছে। আমি কেবল তাকিয়েছিলাম, যেমন যেমন আকাশের নক্ষত্র চাঁদনি দেখে লোক। গাছগুলো সাক্ষী ছিল, গাছের পাতায় রোদের ঝিলিক। নদী দৌড়তে দৌড়তে এসে বলল, এক্ষুনি চলে চলো। ভালোবাসার পথই জলে ভেসে যায়, সেই থেকে ভেসে যাচ্ছি। হাওয়ার অসুখ সেরেছে ভালোবাসার অমুক মন্ত্র পাঠে। হৃদয়ের কোণে কোণে বেজে উঠেছে কেবল ঘন্টি। আমি চিৎকার করে বলেছিলাম, কিছুই কি শুনতে পাচ্ছ না? বদিন না কালা? তুমি বললে, এক্ষুনি চুপ চুপ। সেই শব্দ বিদ্যুৎ চমকে লুটিয়ে পড়ল হৃদয় আকাশ থেকে চড়াচড়ে। সেই শব্দের অমুক প্রতিধ্বনি গোড়াতে গোড়াতে গৃহস্থলী বাড়ির উঠোনে চুপ করে বসে আছে। যেমনি গৃহস্থী বাড়ির বয়স্ক কোনো লোক বসে বসে স্মৃতির পুস্তক খুলে দেখে। হাওয়ার অসুখ সেরেছে ভালোবাসার অমুক মন্ত্র পাঠে। আর শুধু ভালো লাগা, ভালোবেসে কার্পাস তুলোর মতো উড়ে উড়ে ঋতুর বর্ণালী রং মেখে নীল ঘুড়ি হাতে দৌড়ে যেতে যেতে কেবল ডাকছি, কোথায় কোথায় তুমি? গাছগুলো সাক্ষী ছিল, গাছের পাতায় রোদের ঝিলিক। নদী দৌড়তে দৌড়তে এসে বললে, এক্ষুনি চলো চলো। ভালোবাসা অতই জলে ভেসে যায়, সেই থেকে ভেসে যাচ্ছে। হাওয়ার অসুখ সেরেছে ভালোবাসা অমুক মন্ত্র পাঠে। হৃদয়ে কোণে কোণে বেজে উঠেছে কেবল ঘন্টি। আমি চিৎকার করে বলেছিলাম, কিছু কি শুনতে পাচ্ছ না? বদিনে কালা? তুমি বললে, এক্ষুনি চুপ চুপ। সেই শব্দ বিদ্যুৎ চমকে লুটিয়ে পড়ল হৃদয় আকাশ থেকে চড়াচড়ে। সেই শব্দের অমুক প্রতিধ্বনি গড়াতে গড়াতে গৃহস্থলী বাড়ির উঠোনে চুপ করে বসে আছে। যেমনি গৃহস্থী বাড়ির বয়স্ক কোনো লোক বসে বসে স্মৃতির পুস্তক খুলে দেখে। হাওয়ার অসুখ সেরেছে ভালোবাসা অমুক মন্ত্র পাঠে। আজ শুধু ভালো লাগা, ভালোবেসে কার্পাস তুলোর মতো উড়ে উড়ে ঋতুর বর্ণালী রং মেখে নীল কুড়ি হাতে
দৌড়ে যেতে যেতে কেবল ডাকছি, কোথায় কোথায় তুমি? কবিতা উৎসব এই রিক্রিয়েশন অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি রয়েছে, উপস্থাপনা অনেক খামতি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শকের অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নিন। নমস্কার।